বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হতে পারে আগামীকাল, যা রূপ নিতে পারে নিম্নচাপে। এর প্রভাবে দক্ষিণ পশ্চিম উপকূলীয় জেলায় স্বাভাবিকের চেয়ে প্রায় ৩ ফুট উঁচু জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। প্লাবিত হতে পারে লোকালয়। এছাড়া তিস্তা, ব্রহ্মপুত্র ও সুরমা অববাহিকায় দেখা দিতে পারে সাময়িক বন্যা। প্রায় ২ মাসের খরতাপ শেষে এসেছে বৃষ্টি। আষাঢ় শ্রাবণ পেরিয়ে ভাদ্রে শুরু হলো বর্ষণ। আবহাওয়া অধিদপ্তর বলছে, জুলাই আগস্টে স্বাভাবিকের চেয়ে প্রায় অর্ধেক বৃষ্টি কম হয়েছে। সাধারণত এরকম একটি বিরতির পর আবার শুরু হয় বর্ষা। তাই সেপ্টেম্বরের শুরুতেই সিক্ত নগর গ্রাম। আবহাওয়াবিদরা জানিয়েছেন, বঙ্গোপসাগরে লঘুচাপ দেখা দিতে পারে বৃহস্পতিবার। এর প্রভাবে মার্চ সেপ্টেম্বর পর্যন্ত অব্যাহত থাকবে বৃষ্টি। অমাবস্যা পূর্ণিমায় এমনিতে জোয়ারের উচ্চতা কিন্তু বেশি হয় এবং জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসে জোয়ারের উচ্চতা কিন্তু সর্বোচ্চ পর্যায়ে কিন্তু থাকে। সেই জন্য উপকূলীয় এলাকার জন্য সেই ঝুঁকির সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা চেষ্টা করব জনগণকে, উপকূলবাসীকে আগে থেকে অবহিত করার জন্য, যাতে সবাই সাবধানে হয় এবং সাবধানে থাকে। এদিকে বন্যা পূর্বাভাস কেন্দ্র বলছে, শনিবার শুরু হবে ভাদ্র পূর্ণিমা। এই সময়ে সাগরে লঘুচাপ সৃষ্টি হলে দক্ষিণ পশ্চিম উপকূলের নদ নদীর পানি উচ্চতা বাড়তে পারে। এর প্রভাবে খুলনা, বরিশাল, চাঁদপুর সহ উপকূলীয় জেলার লোকালয়ে ঢুকতে পারে জোয়ারের পানি। দেখা দিতে পারে স্বাভাবিকের চেয়ে ৩ ফুট বেশি উঁচু জলোচ্ছ্বাস। এই বছর এই ধরনের লঘুচাপ আমরা একাধারে বেশ কয়েকটি আমরা দেখেছি, এবং মে মাস থেকেই আমাদের বিভিন্ন ঝড় এবং লঘুচাপের কারণে, নিম্নচাপের কারণে এই ধরনের জলোচ্ছ্বাসের শিকার হচ্ছে। সে কারণে আমাদের উপকূলীয় যে স্ট্রাকচার গুলো, সেগুলো আসলে অনেক জায়গাতেই কিছুটা বেশ দুর্বল হয়ে গেছে। ভারতের আসাম ও মেঘালয়ে ভারী বর্ষণের কারণে সুরমা, কুশিয়ারা, তিস্তা, ব্রহ্মপুত্র সহ বিভিন্ন নদ নদীর পানি ৭৮টি পয়েন্টে বৃদ্ধি পাচ্ছে। এতে উত্তর ও পূর্বাঞ্চলে দেখা দিতে পারে সাময়িক বন্যা। শাহরিয়ার অনির্বাণ, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, ঢাকা।